হ্যালো ফ্রেন্ডস, মুকুল টেক অ্যান্ড হবিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন। তো আজ আপনাদেরকে দেখাবো যে একটা রিভিউ দেখাবো একটা সোল্ডারিং আয়রনের, যেটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। জিনিসটা আমার ভালো লেগেছে, যার জন্য অর্ডার করলাম। এই 3-4 দিনের মধ্যে আমি হাতে পেয়ে গেলাম। তো সেটাই আজকে দেখাবো জিনিসটা কেমন কি। তোর সঙ্গেই থাকুন। তো এটা আমি প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি। এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো এই যে সেটা প্যাকেটটা মোটামুটি ভালোই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে 60 ওয়াটের একটা সোল্ডারিং আয়রন, টেম্পারেচার কন্ট্রোল যেটার ভিতরে আছে। এই সেই সোল্ডারিং আয়রন সেটা। আচ্ছা, তো এটা মূলত চাইনিজ মেড সোল্ডারিং আয়রন এবং ফিনিশিং খুবই সুন্দর। এটার মডেল হচ্ছে 908। আমি যতটুকু এটা ইউটিউব দেখে এটা আমি যতটুকু জেনেছি যথেষ্ট ভালো হবে এবং সব ধরনের কাজকর্মে এটা ব্যবহার করা যাবে। এবং খুব স্বল্প সময় এটা নাকি গরম হয়ে যায়, কাজের জন্য রেডি হয়ে যায়। এখানে একটা গ্রিপ আছে, যেটা দিয়ে তার সহজে নষ্ট হবে না। ধরার জায়গাটাও খুবই ভালো, একটা প্লাস্টিক দেওয়া, নরম প্লাস্টিক দেওয়া এটা। আর এখানে টেম্পারেচার কন্ট্রোলের জন্য 200 থেকে 450 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ হবে এটাতে, যেটা কাজের জন্য যথেষ্ট। বাকিটা কাজের উপর নির্ভর করবে কতটুকু কী। আর এখানে একটি ওয়্যার দেওয়া আছে, ওয়্যারটা খুবই ফ্লেক্সিবল এবং ভালো হবে, আমার মনে হচ্ছে ভালো হবে এটা। তো এই হচ্ছে প্রোডাক্ট। তো এখন আমি এটা টেস্ট করে দেখব যে কেমন কাজ করে, কতটুকু গরম হয়, সেটাই দেখাবো আপনাদেরকে। তো সঙ্গে থাকুন। তো এখন পর্যন্ত আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা করে ফেলুন, এবং পাশে থেকে বেল আইকনে চেপে দিন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। তা পরবর্তী সময় নতুন কোনো ভিডিও যখন আসবে সেটা সাথে সাথে পেয়ে যাবেন। তো দেখতে থাকুন। তো আমি এটা খুলে নিচ্ছি তারটা। তারটা মোটামুটি 1.5 মিটারের মতো হবে। তো এটা যথেষ্ট আমার জন্য। আচ্ছা, এখন আমি কানেকশন দিচ্ছি। দেখা যাক। আলো পাওয়ার অন হয়েছে, এটা পাওয়ার অন হয়েছে। এখানে আলো দেখা যাচ্ছে, এখানে হলুদ আলো দেখা যাচ্ছে। তো দেখি কতক্ষণ লাগে গরম হতে।
দেখা যাক কেমন গরম হলো। যথেষ্ট গরম হয়েছে। আমি এখন এটা দিয়ে রং গলিয়ে দেখব। কেমন গলে এটা দিয়ে। যথেষ্ট গরম হয়েছে এবং সুন্দর গলে যাচ্ছে এটা দিয়ে। ফ্যান্টাস্টিক, সুন্দর কাজ হচ্ছে। হ্যাঁ, গলে গিয়েছে। তো এটা আমি একটু কমিয়ে দিচ্ছি। এটা আমি 300-তে করে দিচ্ছি। 300। ইয়েস, যথেষ্ট গরম। তো এই ছিল আমার বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার ফ্রেন্ডদেরকে এটা শেয়ার করুন। তারাও দেখবে জিনিসটা। তো ভালো থাকুন সবাই। এইটাই আর দেখানোর ছিল আমার। তো আজকের মতো বিদায়। গুড বাই, টাটা।